তো বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য এই টেকনোলজি ডিকে চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন আর একটা পাশে থাকা একটা বেল আইকন চলে আসবে বন্ধুরা, সেই বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে রিংটোন সেট করবেন। বন্ধুরা আজকাল কে না মোবাইল বা ফোন ব্যবহার করে, আজকাল কিন্তু সবাই কিন্তু মোবাইল ফোন ব্যবহার করে আর সেই মোবাইলে কিন্তু একটা না একটা রিংটোন থাকে। তো সেই রিংটোনটা কিন্তু আর কি মোবাইল সেটিংস আর কি সেট করা থাকে। আপনার হয়তো অনেক সময় ভালো লাগে না সেই রিংটোনটা শোনার পর, অনেক দিন শুনে শুনে আপনাকে কিন্তু বিরক্ত লেগে গেছে। তো আপনি কীভাবে সেই রিংটোনটা চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন, তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সিম্পলি দেখিয়ে দেবো আপনারা কীভাবে আপনার পছন্দ মতো আর কি রিংটোন সেট করবেন। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা যারা আর কি রিংটোন সেট করতে চান বা রিংটোন আর কি লাগাতে চান। তো আজকের এই ভিডিওটা বেশি না দেরি করে শুরু করা যাক বন্ধুরা। তো প্রথমত আপনারা কি করবেন, ভালো ভালো রিংটোন কোথায় পাবেন সেটা প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভালো ভালো রিংটোন পাওয়ার জন্য আপনারা কি করবেন, আপনাদের মোবাইলের ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যাওয়ার পর আপনারা এখানে আপনার পছন্দ মতো আপনারা লিখে দিতে পারেন কী নামে আর কি রিংটোনটা আছে। তো যদি আপনারা লেখেন লাভ রিংটোন তাহলে কিন্তু আপনার সামনে কিন্তু অনেক রকমের আর কি রিংটোন চলে আসবে, ভালোবাসার রিংটোন। তো এগুলো কিন্তু খুব ভালো ভালো রিংটোন, তো আপনারা এগুলো সিম্পলি ডাউনলোড করে নিতে পারেন। তো অটোমেটিক্যালি আমি একটা আর কি রিংটোন ডাউনলোড করছি, তো আমি সার্চ করে দিলাম, সার্চ করার সাথে সাথে কিন্তু এখানে একটি রিংটোনটা চলে এসেছে। তো আমি এই রিংটোনটা আর কি আমি ডাউনলোড করব আর এটা কিন্তু আমি সেট করব। তো আমাদের এটা ডাউনলোড করে নিতে হবে। তো সিম্পলি আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি বন্ধুরা। তো আমাদের এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, এই রিংটোনটা কিন্তু আমার আর কি ডাউনলোড হয়ে গেছে। তো এখন ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের মোবাইলের সেটিংসে চলে যাবেন। তো সিম্পলি আপনারা এই যে সেটিংস, সবাই কিন্তু আজকাল জানেন যে মোবাইলের সেটিংস কোনটা, তো আপনারা এই সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাদের সামনে কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে বন্ধুরা, সেটিংস। তো আপনারা বেশি কিছু করবেন না, আপনারা এই অপশানটা খুঁজে বার করবেন আপনার মোবাইলে, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। তো আপনারা এই অপশানটা কিন্তু আপনার সেটিংসে আর কি খুঁজে বার করবেন যেমন করেই হোক। তো আপনারা এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পর আবার কিন্তু আর একটা নতুন পেজ এখানে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা একটু উপরে যাবেন, উপরে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে লেখা আছে যে রিংটোন। তো অটোমেটিক্যালি আমি কিন্তু একটা গান আর কি আগে থেকে একটা সেট করে রেখেছি, তার জন্য কিন্তু এখানে আর কি নীল কালার দিয়ে একটা লেখা আছে অনেক বড়। তো সেইখানে আপনারা আর কি রিংটোন অপশানে ক্লিক করবেন। রিংটোন অপশানে যখনই ক্লিক করে দেবেন তখনই কিন্তু আপনাদের সামনে কিন্তু এভাবে চলে আসবে। তো বন্ধুরা আপনার মোবাইলে কয়টা সিম আছে, তো এখানে কিন্তু প্রথমত 1 নাম্বার বা 2 নাম্বার সিম দেখাচ্ছে। তো আপনি কোন আর কি সিমটাতে আর কি সেট করতে চান সেই রিংটোনটা। তো আপনারা এখান থেকে সিম্পলি আপনার পছন্দ মতো এখান থেকে একটা রিংটোনের আর কি সিমগুলো চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে কিন্তু এইভাবে একটা অপশান চলে আসবে। এখন আপনারা কি করবেন বন্ধুরা, আপনারা দেখতে পারবেন সব থেকে উপরে এখানে লেখা থাকবে যে সিলেক্ট ফ্রম ইউর ফাইল, মানে ফাইল আর কি। তো আপনারা যদি চান আপনার পছন্দ মতো রিংটোন সেট করতে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে আপনার মিউজিকগুলো চুজ করে নিতে পারেন। বা আপনি যদি চান যে আপনার মোবাইল সেটিংস থেকে আপনারা রিংটোন সেট করবেন, তাহলে কিন্তু এখানে মোবাইলের সেটিংসের অনেকগুলো রিংটোন থাকবে। তো আমি আপনাদেরকে সিম্পলি একটু শুনিয়ে দিচ্ছি। তো আপনারা শুনতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু মোবাইলের সেটিংসের আর কি রিংটোন। তো আপনারা কিন্তু এগুলো সেট করতে পারবেন। তো আপনি যদি আপনার ফাইল থেকে সিলেক্ট করতে চান রিংটোন, তাহলে আপনারা কি করবেন, এই যে দেখতে পারবেন সিলেক্ট ফ্রম ফাইল, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে রিংটোনটা আর কি ডাউনলোড করবেন সেই রিংটোনটা আপনারা এখান থেকে চুজ করে নেবেন। তো অটোমেটিক্যালি আমি যে রিংটোনটা ডাউনলোড করলাম সেটা আমি এখান থেকে চুজ করে নিচ্ছি। তো আমি একটু আগে কিন্তু এই রিংটোনটা আর কি ডাউনলোড করলাম। তো সিম্পলি আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আর কি রিংটোনটা আর কি বাজতে শুরু করে দিবে। তো আপনি কি করবেন, এখানে কিছু কাজ করবেন না, আপনারা সিম্পলি এখানে ট্যাপ দিয়ে রাখবেন। আপনারা দেখতে পারবেন যে এখানে একটা ব্লু কালার আর কি হয়ে গেছে। আপনারা সিম্পলি এখানে ক্লিক করে আপনারা এখান থেকে বার হয়ে যাবেন। তো বার হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন যে এখানে কিন্তু সেই গানের আর কি নীল কালার দিয়ে আর কি নামটা দেখাবে। তো যদি এখানে নামটা দেখায় তাহলে কিন্তু এই রিংটোনটা আর কি সিলেক্ট হয়ে গেছে। তো এখন আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনার রিংটোন সিলেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই ছিল ভিডিওটা। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।